আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা আপনাদের আশপাশে কখনো রাস্তাঘাটে, কখনো ট্রেনে বা বাসে এমনটা খেয়াল করেছেন যে কেউ যখন ঘুমায় বা ঘুমের প্রারম্ভে গড়গড় শব্দ করতে থাকে, গড়গড় করে ঘুমায়। অনেক সময় কিছু বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় ঘুমের সময় গড়গড় শব্দ করে ঘুমায় বা ঘুমের সময় মুখ দিয়ে ফেনা আসে বা ফেনা ওঠে। এই ধরনের সিচুয়েশন যে গড়গড় করে শব্দ করা বা ঘুমানোর সময় শব্দ করা, এই ঘটনাটাকে আমরা নাক ডাকা বলি। নাক ডাকাকে আমরা ইংরেজিতে বলি স্নোরিং। এই নাক ডাকার যে সমস্যাটা কেন হয় বা এটা কি আদৌ স্বাভাবিক বা চিকিৎসার মাধ্যমে কি সমাধান করা সম্ভব, এটা কি অপারেশন করতে হয় না ওষুধ দিয়েই ভালো হয়, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। দর্শক, সমাজের সিংহভাগ মানুষের ধারণা নাক ডাকা একটা স্বাভাবিক বিষয় এবং নাক ডাকার মাধ্যমে মানুষের কোনো ক্ষতি হয় না এবং নাক ডাকার কোনো চিকিৎসা নেই। এটাই সমাজের একটা বদ্ধমূল ধারণা। না দর্শক, যখন লম্বা সময় নাক ডাকা থাকবে বা নাক ডাকবে কেউ, তখন তার প্রায়ই ফুসফুসে ইনফেকশন হওয়া, শ্বাসকষ্ট হওয়া, কানে কম শোনা, গলায় ইনফেকশন হওয়া, স্মৃতিশক্তি কমে যাওয়া, মাথা ধরা থাকা, শরীরের শক্তি না পাওয়া এবং যৌবন শক্তি কমে যাওয়ার মতো জটিল থেকে জটিলতর সমস্যা হতে পারে। এমনকি এই ধরনের রোগীদের ক্ষেত্রে রাতের বেলা হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে মৃত্যুর মতো ঘটনা আমরা দেখতে পাই। সেজন্য কোনোভাবেই নাক ডাকা বা গলার মধ্যে গড়গড় শব্দ করা বা স্নোরিংকে কোনোভাবেই স্বাভাবিক কোনো বিষয় মনে করার সুযোগ নেই এবং এটা এক ধরনের অসুস্থতা এবং অবশ্যই চিকিৎসা নিতে হবে। তারপর আমরা আলোচনা করতে চাই কেন নাক ডাকে। বেশিরভাগ ক্ষেত্রে যারা নাক ডাকেন তারা একটু মোটা হয়, যাদের ঘাড় একটু ছোট হয়। এই দুই ধরনের বা দুই ক্যাটাগরির মানুষ সচরাচর নাক ডাকে, কিন্তু তার পাশাপাশি যাদের চিকন হওয়া সত্ত্বেও নাক ডাকে এমন ব্যক্তি রয়েছেন যাদের টনসিল অনেক বড়, নাকের হাড় বাঁকা বা কোনো কারণে জিহ্বার গুড়ার মধ্যে কোনো ধরনের টিউমার বা ক্যান্সার বা গলার পিছনে কোনো টিউমার, এই ধরনের সমস্যার জন্য নাক ডাকার মতো জটিলতা হতে পারে। তাছাড়া উঁচু বালিশে ঘুমানো, অতিরিক্ত পরিশ্রম করলে যে নাক ডাকে, এটা একদম স্বাভাবিক নাক ডাকা। বা মাসে 1-2 বার বা সপ্তাহে 1 বার বা 6 মাসে 2-1 বার নাক ডাকাকে আমরা স্বাভাবিকভাবেই নেই, এটা কোনো অসুস্থতা নয়। যারা রেগুলার প্রতিদিন নাক ডাকেন অথবা ঘুমার শুরুতে ঘুমাইতে গেলেই সে বাসে, ট্রেনে, বাসায় সব জায়গায় গড়গড় শব্দ করে ঘুমায়, আমরা এটাকে টিপিক্যালি নাক ডাকা বা স্নোরিং বলে থাকি। কি করবেন নাক ডাকার, কি সমাধান করা যায়? প্রথমত আমরা বলবো যারা নাক ডাকেন তাদের ওজন বেশি থাকলে প্রথমত আপনি ওজন কমানো শুরু করবেন বা ওজন কমানোর চেষ্টা করবেন। তারপর আপনি চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে যাবেন। কেননা চিকিৎসকের কাছে আপনি গেলে প্রথমেই উনি আপনাকে ওজন কমানোর কথা বলবেন, যা আপনার জন্য খুবই প্রয়োজনীয় এবং রোগের চিকিৎসার প্রথম ধাপ হিসাবে কাজ করে এবং এটা কার্যকরী ধাপ হিসাবে কাজ করে। সেকেন্ডলি হচ্ছে, যদি কারো উঁচু বালিশে ঘুমানোর অভ্যাস থাকে, আপনারা অবশ্যই একটু নিচু বালিশে ঘুমাবেন। বালিশ উঁচা ঘুমাইলেন নাকি নিচু ঘুমাইলেন তাতে কোনো শারীরিক ভ্যালুও নাই বা আপনার ঘুমের তৃপ্তি পাওয়া বা না পাওয়ার কোনো বিষয় নেই, বরং উঁচু বা নিচু বালিশে ঘুমানোর অভ্যাস হচ্ছে একটা অভ্যস্ততার বিষয়। আপনি আগে থেকে উঁচু বালিশে ঘুমিয়ে অভ্যাস বা নিচু বালিশে ঘুমিয়ে অভ্যাস, এতে কোনো ধরনের মেডিকেল বা হেলথ ভ্যালু নেই বললেই চলে। সেকেন্ডলি হচ্ছে, চিকিৎসকের কাছে গিয়ে আপনি খোঁজ নেবেন, যদি এই দুইটা বিষয় করার পরেও আপনার নাক ডাকা বন্ধ না হয়, সেক্ষেত্রে আপনি অবশ্যই নাক কান গলারোগ চিকিৎসকের পরামর্শ নেবেন। সেখানে গেলে আমরা বা আমাদের কাছে আসলে আমরা দেখতে পাই নাকের হাড় বাঁকা বা নাকের মাংস বড়, গলার মধ্যে টনসিল অনেক বড় হওয়া, ইনফেকশন হওয়া বা এই ধরনের সমস্যা আমরা প্রায়ই দেখতে পাই। তখন আমরা চিকিৎসক হিসাবে তাদেরকে চিকিৎসা দিয়ে থাকি। তবে এই ধরনের চিকিৎসা হয়তো আমার এই ভিডিও দেখতে দেখতে হয়তো অনেকেরই প্রশ্ন দিকেছে, তাহলে কী করব আমরা যারা এই ধরনের কাজ, এই সলিউশনগুলো করার পরেও নাক ডাকা বন্ধ হচ্ছে না? তাদের জন্য আমরা সাজেস্ট করি, যদি নাকের হাড় বাঁকা থাকে, নাকের হাড় বাঁকার অপারেশন করা। তাছাড়া যদি টনসিল বড় থাকে, টনসিল অপারেশন করা, বা আনুষঙ্গিক কোনো টিউমার ক্যান্সার থাকলে এই জিনিসগুলোর অপারেশন করে ফেলা। আর বাচ্চাদের ক্ষেত্রে যদি নাক ডাকার সমস্যা হয়, অনেক সময় টনসিল বা অ্যাডিনোয়েডের জন্য নাক ডাকার সমস্যা হয়। তবে এখানে একটা কোর্টের বাইরে একটা কথা স্মরণ করে রাখি, বাচ্চারা যদি লম্বা সময় গলায় গড়গড় শব্দ বা নাক ডাকার মতো জটিলতা হয়, ওরা কিন্তু পরবর্তীতে কানে শুনতে পায় না। অতএব এটা নিয়ে কোনোভাবেই বসে থাকবেন না, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। কেননা বাচ্চাতে নাক ডাকা শুধু নাক ডাকাতেই সীমাবদ্ধ নয়, ঠান্ডা লাগা, কাশি হওয়া, কানে কম শোনা,
কানের পর্দা ছিদ্র হওয়া এবং কান দিয়ে পুঁজ পড়ার মতো জটিলতা হতে পারে। মাঝে মাঝে বাচ্চাদের বুদ্ধিবৃত্তি কম ডেভেলপ করা বা বুদ্ধি কম হওয়ার মতো সমস্যা হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, যাদের আত্মীয় স্বজন বা যারা নাক ডাকার সমস্যা রয়েছে, যারা নাক ডাকেন যারা, তাদেরকে অবশ্যই বলবো আপনারা চিকিৎসকের পরামর্শ নেবেন এবং ওজন কমিয়ে রাখবেন। আপনাদের নাক ডাকা নিয়ে যদি আরও কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন অথবা আমাদের হটলাইন নম্বরে ফোন দিবেন। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।